হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম জানাচ্ছি নতুন একটি সার্চিং ভিডিওতে। ফ্রেন্ডস, দেখো কতগুলো ভেহিকেল এখানে ছড়িয়ে ছিটিয়ে রেখেছি, যা তোমাদেরকে এক এক করে এই কালেক্টিং বাস্কেটে আমি কালেক্ট করে দেখাবো। তো গাইস চলো, আমরা প্রথমেই কিন্তু দেখে ফেলেছি। ওয়াও, দেখো গাইস, একটি বেবি স্কুটার। দেখো চমৎকার একটি ব্ল্যাক আর রেড কালারের বেবি স্কুটার। দেখো অসাধারণ এই বেবি স্কুটারটি। ওয়াও, একেবারে রিয়েলিস্টিক একটি স্কুটার। আমি এই কালেক্টিং বাস্কেটে রেখে দেব। আর এই দেখি, ওয়াও দেখো ডাম্প ট্রাক। এটিও একটি রেড আর ব্ল্যাক কালার একটি ডাম্প ট্রাক। দেখো চমৎকার, অসাধারণ। এই ডাম্প ট্রাকটিতে রয়েছে 6 চাকা, আর এই 6 চাকা বিশিষ্ট ডাম্প ট্রাকটি দেখো কত সুন্দর এই ডাম্প ট্রাকটি। আমি কিন্তু এই ডাম্প ট্রাকটিকেও কালেক্ট করে নেব। নেক্সট আমি দেখবো আর কি রয়েছে। ওয়াও দেখো, আমরা কিন্তু দেখে ফেলেছি একটি ডাবল ডেকার বাস। চমৎকার এই 4 চাকার গ্রিন কালারের ডাবল ডেকার বাসটিতে দেখো গ্রিন কালারের ওয়াও রয়েছে বিনটেন স্টিকার লাগানো। আর অসাধারণ এই বাসটি, চমৎকার। দেখো আমি এই বাসটিকেও কালেক্ট করে নেব। আর এটি কালেক্ট করার সাথে সাথে কিন্তু আমি এদিকে দেখে ফেলেছি একটি কার্টুন কার। ওয়াও দেখো চমৎকার একটি কার্টুন কার। গাইস দেখো অসাধারণ এই কার্টুন কারটি। দেখো 4 চাকার সাথে রয়েছে পিঙ্ক আর ব্লু কালারের সাথে এই কার্টুন কারটিতে রয়েছে 4 চাকা আর রয়েছে মিউজিক। তো সবকিছু মিলিয়ে অসাধারণ এই কার্টুন কারটি কিন্তু আমি বাস্কেটে নিয়ে নিব। আর বাস্কেটে নেওয়ার সাথে সাথে কিন্তু আমি একটু সামনের দিকে যাব। ওয়াও দেখো একটি ইয়ামাহা মোটরসাইকেল। দেখো স্পোর্টস মোটরসাইকেল, একটি এক্সেল হুন্ডা। অসাধারণ এই এক্সেল হুন্ডাটি দেখো, চমৎকার। দেখো ওয়াও, ইয়েলো আর ব্লু কালারের সাথে রয়েছে এই মোটরসাইকেলটি। সুন্দর এই মোটরসাইকেলটিকে আমি কালেক্ট করে নেব বাস্কেটে করে। আর আমি একটু সামনের দিকে যাব। দেখো গ্যাস, একটি ট্যুরিস্ট বাস। ওয়াও, অরেঞ্জ কালারের সাথে এই ট্যুরিস্ট বাসটি বেশ মানিয়েছে। দেখো 4 চাকার এই ট্যুরিস্ট বাসটি কিন্তু সুন্দর একটি ট্যুরিস্ট বাস। পড়ে গেল, আমি এই ট্যুরিস্ট বাসটিকে নিয়ে নেব বাস্কেটে। তারপরে আমি দেখব নেক্সট ভেহিকেল। ওহো, চমৎকার একটি রেড কালারের রেসিং কার পেয়ে গেলাম। দেখো ব্লু রঙের এই চাকাগুলোর সাথে রয়েছে এই লাল কালারের রেসিং কারটি। অসাধারণ কিন্তু এই রেসিং। আমি এটিকে নিয়ে নেব কালেক্টিং বাস্কেট করে। তারপরে দেখো ওয়াও, চমৎকার একটি অ্যানিমাল ট্রাক। 6 হুইলের এই অ্যানিমাল ট্রাকটি দেখো অসাধারণ কালারের সাথে রয়েছে। ভিতরে একটি কাউ রয়েছে। ওয়াও, চমৎকার এই অ্যানিমাল ট্রাকটি। তারপরে দেখবো, দেখো গাইস পুলিশ জিপ। ওয়াও, চমৎকার একটি 4 চাকার পুলিশ জিপ। একেবারে রিয়েলিস্টিক একটি পুলিশ জিপ। দেখো সুন্দর এই পুলিশ জিপটি, কিন্তু অনেক সুন্দর। আমি একটু চালিয়ে দেখবো এই পুলিশ জিপটিকে। সোজা বাস্কেটে রেখে দেবো। আর আমি একটু এদিকে দেখবো। ওয়াও দেখো একটি হেলিকপ্টার, ফানি হেলিকপ্টার। কত সুন্দর এই হেলিকপ্টারটি। ওয়াও, চমৎকার একটি হেলিকপ্টার। অসাধারণ এই হেলিকপ্টারটি, কালারফুল। দেখো আমি একটু চালিয়ে দেখাচ্ছি। ওয়াও, সুন্দর এই হেলিকপ্টারটি আমি কালেক্ট করে নিব আর দেখব। চমৎকার চমৎকার। দেখো আমরা কিন্তু বেশ দূরে যেতে না যেতে একটি স্পোর্টস টারজান কার পেয়ে গেলাম। ওয়াও দেখো গাইস, কত সুন্দর এই টারজান কারটি। পড়ে গেল, এই কারটি কিন্তু অসাধারণ। দেখো পিঙ্ক আর ইয়েলো কালারের সাথে রয়েছে এই 4 চাকার কারটি। হাই স্পিডে একটি টারজান কার। ওয়াও, চমৎকার এই কারটি। দেখো আমি এই কারটিকে কালেক্ট করে নেব। ওয়াও দেখো বিএমডাব্লিউ হুন্ডা। দেখো ইয়েলো কালারের একটি বিএমডাব্লিউ মোটরসাইকেল পেয়ে গেলাম আমি। অসাধারণ এই মোটরসাইকেলটি। এটি কিন্তু একটি পুলিশ হুন্ডা। চমৎকার চমৎকার এই হুন্ডাটি। আমি হুন্ডাটিকেও কালেক্ট করে নেব। তারপরে নেক্সট কি আছে দেখব। ওয়াও দেখো গাইস, গ্রিন কালারের একটি পপুলার বাস। ওহো, অসাধারণ এই পপুলার বাসটি। দেখো
চমৎকার একটি গ্রিন কালারের সাথে রয়েছে এই 6 চাকার পপুলার বাসটি। চমৎকার, আমি এই পপুলার বাসটিকেও কালেক্ট করে নেব, তারপরে দেখব কি আছে। ওয়াও, ডাম্প ট্রাক! দেখো গাইস, আরও একটি ডাম্প ট্রাক। আমি কিন্তু সর্বপ্রথম একটি ডাম্প ট্রাক পেয়েছিলাম, একটু মিনি টাইপের ডাম্প ট্রাক। এটি কিন্তু একটু বিগ সাইজের ডাম্প ট্রাক। আর এই ডাম্প ট্রাকে রয়েছে 6 চাকা, আর এই 6 চাকার ডাম্প ট্রাকটি দেখো, ওয়াও, কত সুন্দর বানিয়েছে এই ডাম্প ট্রাকটি। অসাধারণ অসাধারণ এই ডাম্প ট্রাকটি। তো গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।